আসসালামু আলাইকুম হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওটা হচ্ছে মিডিয়া এসির রিমোট কিভাবে সেটিং করবেন এবং টাইমারটা কিভাবে সেটিং করবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো আমরা বরাবরের মতো এসির রিমোটটাকে অন করব। অন করার পরে আমাদের যেই টেম্পারেচারে আমরা ইউজ করি এসিটাকে 22 থেকে 24 পর্যন্ত সেই অপশানে দিয়ে রাখবো। আর যে মুডটা আমরা বেশিরভাগে ইউজ করি সেটা হচ্ছে আমরা কুল মুডে সবসময় চেষ্টা করি চালানোর জন্য। অটো অথবা কুল এই দুইটা মুডের যে কোনো একটা মুডে থাকবে এসি মুড অপশনটা। এই যে এটা হচ্ছে মুড অপশন। ড্রাই হিটে দিলে হিট হবে, ড্রাইতে দিলে শুধু ফ্যানের যে বাতাসটা আছে সেটা আসবে। আর অটোতে দিলে কুল হবে, আর কুল অপশনটা দিলে একেবারে কুল থাকবে। তো এখন কথা হচ্ছে আমরা এটাতে টাইমারটা সেটিং কীভাবে করবো। টাইমারটা হচ্ছে এটাতে অপশন দেওয়া থাকে, দেখেন টাইমার অন টাইমার অফ। এখন আমরা অনেকেই চাই যে এসিটা রাতের বেলা যখন ঘুমাই যে এসিটা 2 ঘন্টা বা 3 ঘন্টা চলার পরে যেন অটোমেটিক্যালি এসিটা অফ হয়ে যায়, আমরা সেটাই চাই যে সারা রাত আর ঠান্ডা দরকার হয় না। এখন সেক্ষেত্রে আমরা টাইমটা কীভাবে সেট করবো। টাইমটা সেট করা খুব ইজি। এই যে টাইমার অন অপশনটা দেখতে পাচ্ছেন, সেই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাতে 0.5 আওয়ার্স থেকে শুরু। হ্যাঁ, মানে এটার অপশনটা হচ্ছে আপনার মানে আধা ঘন্টা থেকে শুরু, এখন হচ্ছে 1 আওয়ার্স 1 ঘন্টা। এই টাইমার অন অপশনটাতে চাপ দিয়ে আপনি আপনার যতক্ষণ চাইতেছেন সেই জায়গায় সেট করতে পারবেন। হাফ আওয়ার করে এটাতে বাড়বে। আপনার টোটালি 24 আওয়ার্স পর্যন্ত দেওয়া আছে। আমি এটাতে 2 ঘন্টা দিলাম। এই যে 2 আওয়ার্স এজ দেওয়া থাকবে। এখন এই যে টাইমার অন, নিচে দেখবেন ডিসপ্লেতে লেখা থাকবে টাইমার অন। টাইমারটা অন নিচে লেখাই থাকবে। আর টাইমার যদি অফ করে এসিটাকে ইউজ করতে চান সেক্ষেত্রে যে টাইম অফ দিয়ে দিবেন। অফ দিয়ে সেটাকে ইউজ করবেন, সেক্ষেত্রে হবে টাইমার অফ থাকবে। টাইমার যখন অফ এসে লেখাই থাকবে টাইমার অফ। টাইমার অফ থাকলে এখন আর কোনো টাইমারে কাজ করবে না, ডিসপ্লেতে কোনো টাইমার অফ অনের কোনো অপশনটা থাকবে না। হ্যাঁ, অফ দেখানোর পরে কিছুক্ষণ পরে আপনার টেম্পারেচার আপ ডাউন করলেই দেখবেন ওই অপশনটা থাকবে না। আবার যদি আপনি টাইমার অন করতে চান সেক্ষেত্রে আবার টাইমার অনে ক্লিক করবেন। ক্লিক করে যতক্ষণ ইউজ করতে চান এটা আপনার মতো করে সময় দিয়ে রাখবেন। তো এটাই হচ্ছে আসলে মিডিয়া এসির টাইমার সেটিং। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।